আপনার চেনা জানা বা রিলেটিভসের মধ্যে কোনো স্ট্রোক, সিভিএ বা ট্রাকিওস্টমি পেশেন্ট অনেক দিন ধরে হসপিটালে ভেন্টিলেটর সাপোর্ট নিয়ে অ্যাডমিট হয়ে আছেন। বিল বাড়ছে, ডিসচার্জ করাতে চাইছেন, কিন্তু একটাই কথা মাথায় আসছে, পেশেন্টকে বাড়িতে নিয়ে যাওয়ার পর ভেন্টিলেটরটা কোথা থেকে পাবো? আর সেটাকে সঠিকভাবে অপারেট করার জন্য দক্ষ স্টাফ সেটাই বা পাবো কোথায়? এই দুই আপনারা ইন্ডিয়াস ট্রাস্টেড হোম হেলথ কেয়ার সার্ভিস প্রোভাইডার কেয়ার ফর অলিভ থেকে পেয়ে যাবেন একটা পারফেক্ট বাজেট। এই পোর্টেবল ভেন্টিলেটরটি মান্থলি ভাড়ায় নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে।